আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক ফ্রম মাই চ্যানেল ভলকানো ফুড ট্রাভেল বিডি থেকে আমি মেহেদি হাসান সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি এই মুহূর্তে যাচ্ছি ঢাকা থেকে আগরতলা বাই ট্রেনে করে। সবচেয়ে স্মুথলি যাওয়ার জন্য আপনাকে বাসের বদলে ট্রেন সিলেক্ট করতে হবে। আমি এই মুহূর্তে ওয়েট করছি বাংলাদেশ বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এবং এখানে কিন্তু আমার ট্রেনটি এসে পৌঁছবে। আমার ট্রেন ছিল মহানগর প্রভাতী, যেটা 7:45-এ কমলাপুর থেকে ছাড়ে এবং বিমানবন্দরে এসে পৌঁছায় 8:20 থেকে 25-এর মধ্যে। এই মুহূর্তে আমার ট্রেন চলে আসছে। এখন আমি দেখতে পাচ্ছি লোকজনের ছুটোছুটি। আমিও আমার বগি খুঁজছিলাম। যাক, আলহামদুলিল্লাহ আমি আমার নির্ধারিত বগিটি পেয়ে গেলাম, উঠে পড়লাম। ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি। ধীরে ধীরে আমি গ্রামের দিকে যাচ্ছি। যখনই গ্রামের দিকে এগোচ্ছে দেখতে পেলাম অনিন্দ সুন্দর দৃশ্যগুলো। এখন আমি এই মুহূর্তে ঘোড়াশাল ব্রিজটা আমি পার হচ্ছি। খুবই সুন্দর, খুব ভালো লাগছিল পরিবেশটা সকালবেলা। যাই হোক, যেহেতু সকালবেলা বের হয়েছি, ব্রেকফাস্ট করে নিয়ে দেখতে পেলাম ভিতরে ব্রেকফাস্ট সেল করছে। আমি আমার ব্রেকফাস্ট অবশ্য বাসা থেকে নিয়ে এসেছিলাম। এখন আমি এই মুহূর্তে ব্রেকফাস্ট খাচ্ছি এবং প্ল্যান হচ্ছে যে আশেপাশের দৃশ্যগুলো দেখব, উপভোগ করব সময়টা। এটা হচ্ছে নন এসি বগির দৃশ্য। যারা নন এসিতে টিকিট কাটবেন, যদিও আপনারা অল্প টাকায় যেতে পারবেন, কিন্তু এরকম স্ট্যান্ডিং পিপল থাকবে যেটা আপনাকে অনেক বদার ফিল করাবে। এরপরে আমি ভৈরব ব্রিজটা আমি ক্রস করছিলাম, যেটা সবচেয়ে সুন্দর এবং উপভোগ্য মুহূর্ত ছিল আমার জন্য। ট্রেন থেকে বসে আমি দেখতে পেলাম অনেক নৌকো যাচ্ছিল। যেতে যেতে আপনাদের সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করতে চাই, কারণ এই বিষয়গুলো আপনার জানা থাকলে আপনার এই জার্নিটি আরও স্মুথ হবে। তার মধ্যে প্রথমে দরকার হবে আপনার এনওসি, অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, আপনি একটা এনওসির কপি আপনার সাথে রাখবেন, যেটা বাংলাদেশ ইমিগ্রেশন সাইডে আপনাকে প্রয়োজনে দিতে হতে পারে। আমার কাছে চেয়েছিল এবং আমি লিখেছিলাম। এরপরে আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডে যেগুলো লাগবে সেগুলো একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে অবশ্যই পাসপোর্টে আপনার ডলার এন্ডোর্সমেন্ট থাকতে হবে। অবশ্যই ডলার এন্ডোর্সমেন্টটা আপনারা বাংলাদেশ থেকে করে নেবেন। যদি আপনাদের ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ড থাকে, সেটার এগেনস্টে আপনারা ব্যাংক থেকে করে নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা যদি কোনো ব্যাংক থেকে ডলার পারচেস করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা সে ব্যাংক থেকে এন্ডোর্সমেন্টটা করিয়ে নেবেন, কিংবা অথরাইজড কোনো মানি এক্সচেঞ্জ থেকে যারা লাইসেন্স প্রাপ্ত তাদের কাছ থেকেও কিন্তু আপনারা এই এন্ডোর্সমেন্টটি করতে পারেন এবং সেই এন্ডোর্সমেন্টটি কিন্তু আপনার কপিটি দেখতে চাইবে। এরপরে আসেন, অনেকেই জিজ্ঞেস করে যে বাংলা টাকা নিব না রুপি নিয়ে যাবো না ডলার নিব। আসলে আমি আপনাদেরকে ফ্র্যাঙ্কলি বলতে চাই, ওরা এত কিছুই চেক করে না। আপনাকে জাস্ট নর্মালি আপনাকে জিজ্ঞেস করবে আপনার সাথে কি আছে, বাংলা টাকা আছে। কোশ্চেনটা হবে এরকম যে রুপি আছে। যদি জিজ্ঞেস করে রুপি আছে কিনা, আপনি স্ট্রেট বলে দেবেন না আমার কাছে কোনো রুপি নেই, বিকজ অফ রুপি ক্যারি করাটা এটা দণ্ডনীয় অপরাধ। তারপরে হচ্ছে যে আপনি বলে দিবেন আমার কাছে বাংলা টাকা আছে। ওরা হয়তো বা জানতে যেতে পারে কত, আপনি 10,000 20,000 একটা অ্যামাউন্ট বলে দিলেই হবে, অসুবিধা নাই। কিন্তু ভুলেও রুপি আছে এটা বলবেন না। এরপরে যেটা চাইবে সেটা হচ্ছে যে আপনি যখন এটা এখন যাবে না, আপনি যাওয়ার সময় আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোথায় যাবেন, কোন হোটেলে থাকবেন, সেই ইনফরমেশনগুলো আপনাকে লিপিবদ্ধ করে নিবে ওরা। এবং যখন আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে ব্যাক করবেন, তখন ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডে কিন্তু আপনার সেই হোটেল বুকিং কপিটি দেখতে চাইবে। অর্থাৎ আপনি যে হোটেলে ওঠেন না কেন আগরতলা, যে আপনাকে অবশ্যই সেই হোটেলের যখন আপনি চেক আউট করবেন টোটাল মানি রিসিপ্টটা, বিলের কপিটা সাথে করে নিয়ে রাখবেন, যাতে ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডে চাওয়া মাত্রই আপনি পেশ করতে পারেন। তো মোটামুটি হচ্ছে এগুলোই, এই ইনফরমেশনগুলো আপনারা একটু মেনটেন করলে আপনার জার্নিটা আরো স্মুথ হবে। এভাবে দেখতে দেখতে আমি চলে আসলাম আখাউড়া জংশন। আমার ম্যাক্সিমাম 2.5 ঘন্টা লেগেছিল। এরপরে আমি দেখতে পেলাম জংশন থেকে বেরিয়ে বেশ অনেক অটো দাঁড়িয়েছিল। আমি দরদামাদামি করে শেয়ার্ড বেসিসে অটোতে উঠে পড়লাম। আমরা দুজন ছিলাম, 100 টাকা চুক্তি হয়ে আমরা অটোটি নিয়েছিলাম বর্ডার পর্যন্ত। এই হচ্ছে আখাউড়া জংশনের বাইরে যে বাজারটা। বাজার পার হলেই কিছুটা কিন্তু সামনে আগালেই অনেকটা ফাঁকা, তখন আর কোনো জ্যাম নাই। বর্ডারের কাছাকাছি যে গ্রামগুলো থাকে সেই গ্রামের দৃশ্যগুলো দেখে নিচ্ছিলাম। দেখতে দেখতে চলে আসলাম প্রায় 20 মিনিটের ভিতরে আমরা বর্ডারে। এখন আমি ট্রাভেল ট্যাক্স আমাকে দিতে হবে। সোনালী ব্যাংকের একটি ব্রাঞ্চ এখানে আছে, কোনো ভিড় নাই, 2-3 জন মানুষ ছিল আমার সামনে।
খুব নির্বিঘ্নে আমি আমার ট্রাভেল ট্যাক্সটি দিয়ে ফেললাম। 500 টাকা ছিল ট্রাভেল ট্যাক্স। যেতে যেতে বেলাজিও ডিউটি ফ্রি শপ, এটা বাংলাদেশ সাইডের একটি ডিউটি ফ্রি শপ, এটা আপনারা পাবেন। এটা দেখে আমি আরেকটু সামনে এগালাম, সোজা রাস্তা, আমি সামনে এগাচ্ছি। এখানে কিন্তু বাংলাদেশ সরকারের যে সাইনবোর্ড আমি দেখতে পেলাম, এখানে খুদা হাফেজ, অর্থাৎ এখানে শেষ হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আমাকে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আমি চলে যাব এবং তারপরে হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ এরিয়াটা আমি পার হলাম। খুব সুন্দর, আশেপাশে বেশ নিরিবিলি, কোনো ভিড় নাই। আমি দেখতে পেলাম আমার সাথে যারা ছিল 2-1 জন, তারা কিন্তু পাসপোর্ট এন্ট্রি দিচ্ছে। প্রথম কাজ হচ্ছে আপনাকে নেমে পাসপোর্টটা আগে এন্ট্রি করতে হবে। যাক, পাসপোর্ট এন্ট্রি শেষ। এরপরে হচ্ছে আপনাকে ইমিগ্রেশনে ঢুকলাম আমি বাংলাদেশ সাইডে। ডিপার্চার ফর্মটা আমি দেখতে পেলাম, এটা ফিল আপ করতে হয়, সবাই ফিল আপ করে দিচ্ছিল। যাক, আমার বাংলাদেশ সাইডের ইমিগ্রেশন পার্টটা কমপ্লিট হয়ে গেল। এটাও খুব নির্বিঘ্ন হলো, কোনো মানুষজন ছিল না। আমি দেখতে পেলাম ইন্ডিয়া সাইডে আমি চলে আসছি কিছুটা সামনে এগোনোর পরে। এরপরে আমি চলে আসলাম ইন্ডিয়ান ইমিগ্রেশন বিল্ডিংয়ে, যেটা খুবই সুন্দর এবং একটা এয়ারপোর্ট ফিল পাচ্ছিলাম আমি এর ভিতরে যখন ঢুকলাম। এবং এই ইমিগ্রেশনের বিল্ডিংয়ের ভিতরে দেখলাম বেশ এয়ারপোর্টের মতো করে অনেকগুলো বুথ, যেটা বাংলাদেশের সাথে যদি আপনারা কম্পেয়ার করি তাহলে এটা আকাশ পাতাল ডিফারেন্স। এবং এটা খুব সুন্দর গুছানো, একদম নিরিবিলি একটি পোর্ট। এখানে খুব সুন্দর তারা বসার জন্য অ্যারেঞ্জমেন্ট রেখেছে এবং টয়লেটের ব্যবস্থা আছে। কেউ যদি ফ্রেশ হতে চায় তারা কিন্তু ফ্রেশ হয়ে নিতে পারবেন। অর্থাৎ খুব নির্ঝঞ্ঝাট একটি পরিবেশ। দেখে নিচ্ছিলাম সাথে একটি ডিউটি ফ্রি শপ ছিল, এখানে লিকার এবং টোবাকো সেল হয়। তো এই হচ্ছে মোটামুটি তাদের ইমিগ্রেশন বিল্ডিংটা। তো আমি ইমিগ্রেশনটা আমি শেষ করে ফেললাম খুব নির্বিঘ্নে, নির্ঝঞ্ঝাটভাবে। আমি এখন ইমিগ্রেশন শেষ করে আমি বাইরে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই ইমিগ্রেশন বিল্ডিংটি। যাই হোক, অনেক ঝামেলাবিহীনভাবে নির্বিঘ্নে আমি পার হয়ে গেলাম। মাত্র আধা ঘন্টার মধ্যে আমি 2 সাইডের ফর্মালিটিস আমি শেষ করে ফেললাম। যাক, আমি এরপরে বের হয়ে আমি অটো নিলাম। অটো রিজার্ভ করে আমি আগরতলা শহর পর্যন্ত এখন চলে যাচ্ছি এবং আমার অটো ভাড়া পড়ছে অনলি 100 রুপি। এবং আপনাদেরকে বলে রাখি, বর্ডার পার হয়েই কিন্তু আপনারা মানি এক্সচেঞ্জের দোকান পেয়ে যাবেন। সো চাইলে মানি এক্সচেঞ্জও করে নিতে পারেন। এই ছিল আমার ঢাকা থেকে আগরতলা পৌঁছানোর যে ব্যবস্থা, সেটা। ভিউয়ার্স, আজকে আমি ব্যাক করছি ঢাকাতে। তো এই মুহূর্তে একটা খুব ইন্টারেস্টিং বিষয় দেখাতে চাই। সেটা হচ্ছে যে আসলে আগরতলা ইন্ডিয়া সাইডে যে বর্ডার আপনি যখন ক্রস করবেন তখন কিন্তু আপনি এই ফ্রি সার্ভিসটা পাবেন। অর্থাৎ যেটা নর্মালি আমরা এয়ারপোর্টে এই সার্ভিসটা পেয়ে থাকি, স্মল মিনি কার্ডটা, যেটা কিন্তু আপনাকে প্লাস আপনার লাগেজকে সব কিছু আপনাকে বাংলাদেশ বর্ডারে এটা নিয়ে যাবে। নর্মালি এই ধরনের খুব ইন্টারেস্টিং একটা সার্ভিস আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে খুব যাত্রী ছাউনি আছে, আপনি কিন্তু এই যাত্রী ছাউনিতে ওয়েট করতে পারবেন। আপনি যখন ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করে বাংলাদেশের দিকে যাবেন তখন এখানে আপনি এসে রেস্ট নিতে পারবেন এবং আপনি কিন্তু এই গাড়ি সার্ভিসটা পেতে পারেন। সো আমি এখন এই সার্ভিসে করে আমি ওই পারে যাব, বাংলাদেশ সাইডে যাব। চলে আসলাম নিজ মাতৃভূমি বাংলাদেশে। ওয়েলকাম টু বাংলাদেশ। ইন্ডিয়া সাইডের আমার ইমিগ্রেশন কমপ্লিট, এখন আমি বাংলাদেশে ইন করে ফেললাম। এখন ব্যাক করছি ঢাকার উদ্দেশ্যে। আমি এই মুহূর্তে আখাউড়া থেকে সিএনজিতে আমি চলে আসলাম হলো ব্রাহ্মণবাড়িয়াতে আপনি ঢাকাগামী বেশ কিছু ডিরেক্ট বাস সার্ভিস পেয়ে যাবেন, যার মধ্যে নাম্বার 1 লাবিবা, দেন হচ্ছে কাজী পরিবহন, লাবিবা পরিবহন। তো আপনি এই দুইটা বাসের মধ্যে যে কোনো একটি বাসে আপনি ডিরেক্ট আপনি চলে যেতে পারবেন ঢাকাতে। এরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা ডিরেক্ট আপ ডাউন করে। সো দিস ইজ দ্য বেস্ট অপশন। তো এখন আমি এই মুহূর্তে আমি ভাড়ার রেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে তাদের লাবিবা ক্লাসিক লিমিটেড। আমার ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা পর্যন্ত, ঢাকা মহাখালী, ভাড়া পড়লো 300 টাকা, 300 টাকা। এবং মোটামুটি তাদের হাফ অ্যান আওয়ার পর পর তাদের বাস যায়। সো আপনি যখন বর্ডার থেকে চলে আসবেন আপনি কিন্তু টেনশন নাই, আপনি হাফ অ্যান আওয়ার পর পর আপনি বাস পেয়ে যাবেন। সো সবচেয়ে বেস্ট অপশন ছিল আসলে আখাউড়া থেকে ট্রেনে ঢাকা চলে যাওয়া।
হচ্ছে বেস্ট, কোনো হ্যাসেল নাই। বাট আনফর্চুনেটলি আখাউড়া থেকে ডিরেক্ট কোনো ভালো কোনো বাস সার্ভিস আপনার নাই। সো আপনাকে আখাউড়া থেকে সিএনজিতে আপনি আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া। আপনি শেয়ার্ড বেসিসে আসতে পারেন কিংবা পুরো সিএনজি রিজার্ভ করে আসতে পারেন। তা আমি যে সিএনজিতে আসলাম ওটা আমার কাছ থেকে 300 টাকা নিয়েছে এবং সাথে সে চলতি পথে কিছু প্যাসেঞ্জারও নিয়েছে। এরকম একটা কন্ট্যাক্টে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া। এইমাত্র আমি লাবিবা পরিবহনে উঠলাম। হোপফুলি 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে আমি টঙ্গী পৌঁছে যাব। ঠিক আছে, থ্যাংক ইউ।